ইন্ডিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে আগেও আমি বলেছি যে বাড়িতে থাকলে মিষ্টির বাবাই সবসময় রান্না করে। আমি খুব একটা রান্না পারি না, ওই জন্য করিও না। আজকে মিষ্টির বাবা আমাদের ডিনারের জন্য বানাবে ফুলুরির ঝাল। চলো তোমাদেরকে দেখাবো কীভাবে ফুলুরির ঝালটা বানাবে। হ্যালো বন্ধুরা, আজকে একটু স্পেশাল ফুলুরির ঝাল বানাচ্ছি। দেখো তোমরা কীভাবে ফুলুরির ঝালটা বানাচ্ছি। প্রথমে এই ফুলুরি তিনটে ফুলুরি কেটে নেবো। আমরা কেটে নিয়েছি, তেল দিয়ে দেবো। তারপর টমেটো কুচিয়ে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন কোচানো হয়ে গেছে। এরপর তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ আদা বাটাটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আদা রসুন পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল হবে। ভাজার পর টমেটো কিছুগুলো দিয়ে দিই। টমেটো কুচি আদা বাটা দিয়ে টোটাল এটা একটু লাল করে নিয়ে ভেজে নিয়ে এরপর একটু অল্প হলুদ, পরিমাণ মতন নুন, লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়বো। নাড়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে জল, অল্প জল, পরিমাণ মতন জল একটু দিয়ে দেবো। এবারে অল্প পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। এটা দিতে হবে, মানে টমেটো পেঁয়াজ আদা বাটাটা একটু মাখা মাখা করে নিতে হবে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ফোটার পর তারপর ফুলগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। ফুটে গেছে, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এইবারে ফুটে গেছে, এবারে ফুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলুরির ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে লাস্টে অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। আচ্ছা, একটু ওর উপরে একটু ছড়িয়ে দিলাম। এই গরম মশলা একটু দিয়ে দিলাম, গরম মশলা। মোটে গেছে আজকে আমাদের ফুলুরির ঝাল। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ফুলুরির ঝাল, আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর আমাদের লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন নমস্কার, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।